আপনারা দেখছেন জঙ্গলমহল 24/7 রাত দিন সাত দিন সঙ্গে থাকে এই কিরা। बीच में थोड़ी ही जगह ही थी। अच्छा, इसमें उसमें खुला हुआ था, इसका खुला गोल था वो। अच्छा, गोल था। खुला नहीं था, थोड़े ही नीचे थोड़ा गड्ढा था इसके बीच में। अच्छा। इनके बीच से थोड़ा गड्ढा था। अच्छा अच्छा, पूरा गोल था। अच्छा। तो वही तो हम बता रहा है कि ये पूरा गोल था, इसका जो अंदर आर पार नहीं था, थोड़ा गड्ढा था आर पार। अच्छा अच्छा, थोड़ा गड्ढा था। अच्छा अच्छा अच्छा, आर पार नहीं था, इधर उधर आर पार नहीं होता। नहीं, हाँ हाँ, गोल होता है ये, टूटा हुआ है। हाँ, ऐसे गोल मिले हैं हमें। हाँ हाँ, ये सब मिला। हाँ, ये सब मिला। अच्छा अच्छा, सब पुराना है, कुछ भी नया नहीं है ये। अच्छा अच्छा अच्छा। हाँ। अच्छा, ये कि किस लिए, ये माने किसके काम में आता है आपको पता है क्या? नहीं कुछ पता नहीं है। पुराना। अच्छा अच्छा, ये टीला भी जो है, ये इधर भी तो ज़्यादा से ज़्यादा टीला, इस टीला इसको खनन किया। हाँ, खनन किया। अच्छा, ये जो सामान पड़ा रहा है, ये सब सामान तभी समय का है। हाँ, सभी समय का है। ये सब बड़ा बड़ा गोला है, सब पुराना है ये सब। ये जो गोला है, कुछ भी नया नहीं है इसमें। नया? अच्छा। हाँ, अब का बनाया, कुछ भी नहीं है। अच्छा, इधर बड़ा बड़ा चूड़ी का जो सामान मिल रहा है, ये बड़ा है, छोटा है, विभिन्न साइज का है। हर साइज का ही, काफी साइज का ही। अच्छा, पहले इसको आप देखा जो खनन का पहले, तब उसको मालूम नहीं किसके लिए, मैंने कब का है, ये सब कुछ मालूम नहीं, नहीं कुछ भी मालूम नहीं। खनन का बाद ये पता चला कि बहुत पुराना है। बहुत पुराना है। अच्छा ठीक। अरे उस टीला पे जो दूर जो टीला दिखाई देता है, उसको खनन किया नहीं क्या? उसको ही किया शायद, उसका किया होगा। अच्छा, उसका नहीं किया, वो जो दिखा रहा है उसको नहीं किया। कौन से का? वो जो आपको जो नहीं, नहीं उसका नहीं हुआ, नहीं किया। इसका हुआ, इसका हुआ है। हाँ। यहाँ हुआ है, वो हम वहाँ देख के आए थे, उसका हुआ है, कुछ खेत में हुआ है। अच्छा, अभी जो ये पॉलीथीन सीट है, ये पॉलीथीन सीट का अंदर भी वो जो मिला है, हाँ, इसे ये सब है इसका, मतलब मैंने ये सब भराट करके ये सब पॉलीथीन सीट का इसको कवर कर दिया है, ढक दिया इसको। सभी जगह में है? हाँ, सभी सभी जगह में वैसा ही। अब खुला नहीं है कोई भी, खुला नहीं है, नहीं है कोई। जहाँ पर नारक अंकल मिला है वहाँ पर भी वो भी ढक दिया, वो भी नहीं है। हाँ, तो आपका जो आप जो बता रहा है जे आपका जमीन को जो खुदाई कर रहा है, आपका कोई परमिशन लेते हैं क्या? क्या आपको? नहीं नहीं, कोई परमिशन नहीं ली जाती। जिसका घर का जो यहाँ से ये कर देते हैं, जहाँ घर है वहाँ अभी खुदाई नहीं हुई है। अच्छा, जहाँ घर अभी वहाँ नहीं, अभी तो वहाँ खुदाई हुई है जहाँ खाली जमीन है। खाली जमीन? हाँ, जैसे ये ऐसे है, वो टीला वो है, तीन चार जगह ऐसी है। अच्छा अच्छा। हाँ। ना, तो एक बार तो जो विलेजर्स है, जो ग्राम का लोग है, वो उसको ऐसे कहता है कि पहले हमारा हमको आपको जो हमारा जो खुदाई आप कर रहे हैं, इसके लिए जो हमारा जो लॉस हो रहा है घर का जो ये हो रहा है, उसका आप मिटा देना चाहिए। इस में नहीं, वो पांच नंबर है, यानी कि शायद जो खाली जमीन, उस पर तो कोई गांव वाले एतराज कर ही नहीं रहे हैं। अच्छा। जहां वो घर बनाए हुए हैं वहां एतराज करें, वहां एंगल लगाने की सोच रही है गवर्नमेंट। अच्छा। उसको कब्जे में करने की सोच रही है। अच्छा। हाँ, फिलहाल वहां खुदाई तो नहीं हुई है, पहले ही कब्जे में लेने की सोच रही है। अच्छा। ये इधर का? हाँ हाँ, एंगलों से बाहर भी। हाँ।
एंगल जहाँ लगी है अंदर की तो कोई प्रॉब्लम नहीं है, वहाँ कोई ऑब्जेक्शन नहीं उठा रहा है। अच्छा, उसका अंदर में जो यह है जहाँ घर है वहाँ ऑब्जेक्शन उठाया जा रहा है। देखते हैं हमारे बाप दादा बुजुर्ग देखते हैं हाँ। टीले को पहले से। अच्छा, गाँव तो आज से 5-6 साल पहले इसको खुदाई किया, पहले बहुत ज्यादा 20 साल, कम से कम 20 साल पहले, 15 बीस साल पहले। कैसे शुरू हुआ इसको, माने कि कुछ माने उसमें कुछ मिला ऐसे कुछ को पता नहीं? मिला तो बहुत कुछ है ना, अभी तो मिला है, अभी तो सब कुछ मिला है, पता नहीं सर। ओ अच्छा, वो हमारा जो गांव है ना हाँ। वो भी सारा ऊंचे पे टीले पे है। अच्छा अच्छा हाँ, आप देखोगे तो इतने टीले, वो तो फिर अब मकान बनाए हुए हैं, पता चलता नहीं ऐसा, यानी कि वो भी बहुत ऊंचाई पर है। अच्छा अच्छा हाँ, सारा गांव तो उसका वह नीचे में कुछ भी मिल सकता है। हाँ बिल्कुल हाँ, अच्छा हो सकता है। की गोड़ेर जो सभ्यतार जे खनन कार्य करे पाया गया সেই সভ্যতা মহেঞ্জোদারো সভ্যতারও পুরনো, সিন্ধু সভ্যতা যেটাকে আমরা বলি, যার বেশিরভাগ অংশটাই পাকিস্তানে রয়ে গেছে, খুব অল্প অংশ আমাদের দেশে রাজস্থান গুজরাটের কিছু অংশে রয়েছে এই মহেঞ্জোদারো বা সিন্ধু সভ্যতার কিছু অংশ, যেটা আজ থেকে 4,500 বছরের পুরনো এবং 1700 খ্রিস্টপূর্ব যার পরিসমাপ্তি ঘটে। সেটা সম্বন্ধে আমরা এতদিন জানতাম যে সিন্ধু সভ্যতা ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা, কিন্তু খুব সম্প্রতি যে রাখিগড় সভ্যতা খনন কার্য করে পাওয়া গেল সেই সভ্যতা সিন্ধু সভ্যতারও পুরনো। এবং শুধু রাখিগড় সভ্যতা, যেটি হচ্ছে দিল্লি থেকে 150 কিলোমিটার দূরে হরিয়ানার হিসার জেলাতে অন্তর্গত একটি গ্রাম রাখিগড়ি, সেখানে প্রায় 550 হেক্টর জমির নিচে খনন কার্য করে তার যে সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। রাখিগড় সভ্যতার নিদর্শনের পাওয়ার ফলে যে সমস্ত প্রশ্ন আজকে জেগেছে, এটি হচ্ছে আজ থেকে এর যে কার্বন ডেটিং করা হয়েছে, যে সমস্ত জিনিসপত্রগুলো পাওয়া গেছে তার কার্বন ডেটিং করে তার বয়স, লখনউ ইনস্টিটিউট অফ পেলিওলজির অধ্যাপক ডক্টর নীরজ রায় এবং এই খনন কার্যের সাথে যুক্ত হয়েছিলেন হার্ভার্ড মেডিকেল স্কুলের প্রধান, তিনি হচ্ছেন ডেভিড রাইক, এনারা জিন অ্যানালাইসিস করেছেন, আরও বিভিন্ন ডেনমার্ক কোরিয়ান তারাও এই সমস্ত ডিএনএ অ্যানালাইসিস করেছিলেন এবং আর যে R1A1 জিনের তত্ত্বকে খারিজ করে দিয়েছেন, অর্থাৎ তাদের মধ্যে কিন্তু R1 জিনে অর্থাৎ আর্য সভ্যতার জিনে মানুষ জিনের সাথে মিলছে না। তো এটা থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন, যে আমাদের দেশে তো অনেক আগে থেকে সভ্য ছিল, তার কৃষিকার্য জানত, বিদেশ থেকে আসেনি আর কি। কিন্তু যে প্রশ্নটা 6 সেপ্টেম্বর যখন প্রেস কনফারেন্স হলো দিল্লিতে, যে প্রশ্নটা এই ডক্টর বসন্ত সিন্ধে, এই প্রফেসর বসন্ত সিন্ধে এবং ডক্টর নীরজ রায় করলেন, যে আর্যরা আমাদের এই দেশের লোক এবং তারা বিদেশ থেকে আসেনি, তারা এই সিন্ধু সভ্যতার এই লোক এবং রাখিগড় সভ্যতার এই লোক আর কি, এটা দিয়ে তারা প্রমাণ করতে চাইছেন যে আর্য সভ্যতাই ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা এবং বৈদিক যুগ, যেটা বলা হয় সনাতন ধর্মে, যেটা বলা হয় যে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে যে সনাতন ধর্মের কথা, সেই সনাতন ধর্ম নাকি এইখানেই শুরু হয়েছিল এবং এই রাখিগড় সভ্যতা বা সিন্ধু সভ্যতা বা দ্রাবিড় সভ্যতা সবাই কিন্তু ওই আর্যরে, আর্য অনার্য বলে কিছু কোনো ভেদাভেদ হয় না, এই তত্ত্ব খাড়া করতে চাইলেন 6 সেপ্টেম্বর দিল্লিতে প্রেস কনফারেন্স করে। অর্থাৎ আর্য ইনভেশন থিওরি আর কি, যেটা বলা হচ্ছে আর্য অনুপ্রবেশকারী মাইগ্রেশন থিওরি বা আর্য আর্যান ইনভেশন থিওরি, আক্রমণ করে আমাদের দেশের যে সব মানে সিন্ধু সভ্যতার লোক বা দ্রাবিড় সভ্যতার লোকদের যারা এখানে প্রথম মূল নিবাসী ছিলেন, তাদেরকে এখানে এসে আক্রমণ করে তাদেরকে এখান থেকে দক্ষিণের দিকে ঠেলে দিয়েছিলেন এবং পরবর্তীকালে তাদেরকে অনার্য বা শূদ্র আখ্যা দিয়ে তাদেরকে উপর শোষণ করেছিলেন এবং ব্রাহ্মণ ক্ষত্রিয় এবং বৈশ্য শূদ্র এইভাবে ভাগ করে একটা সমাজ তৈরি করেছিলেন। সেটা আমাদের যে সরকারি যে তত্ত্ব, সেই সরকারি তত্ত্ব বা সরকারি বই তাতেও আছে যে 1,500 বছর অর্থাৎ আজ থেকে 3,500 বছর আগে শুরু হয়েছিল এটা, এবং বিভিন্ন যারা গোয়েলকার RSS-এর যিনি ছিলেন, আর গোয়েলকার বা বাল গঙ্গাধর তিলক, এমনকি ম্যাক্স মুলার, উইলিয়াম শেল্টার্স, সকলেই কিন্তু এই তত্ত্ব বলেছেন যে আর্যরা আমাদের দেশের নয়, আর্যরা বা বৈদিক সভ্যতার লোকেরা আজ থেকে 3,500 বছর আগে আমাদের দেশে এসেছিল এবং এসে নিয়ে এখানে আমাদের যারা জাতি ছিল তাদের সাথে যেভাবেই হোক না কেন মিশে যায় এবং তাদের একটা অংশকে দক্ষিণের দিকে ঠেলে দেয় আর কি।
তো এই তত্ত্ব আমাদের এখন পর্যন্ত আছে, কিন্তু তারা আজকে যেটা বলছে যে না, এই তত্ত্ব ভুল, আর্য ইনভেশন থিওরি এটা ঠিক না, কিংবা আর্যরা বিদেশ থেকে এসেছিল, অর্থাৎ মিশর, মেসোপটেমিয়া বা ইউরেশিয়া কিংবা সাইবেরিয়ান, যে বিভিন্ন জনে বিভিন্ন, যা কেউ বলছেন যে 10,000 বছর আগে এসেছিলেন, কেউ বলছেন 8,000 বছর আগে এসেছিলেন, বিভিন্ন যে তত্ত্ব এগুলো কিন্তু কোনোভাবেই মিলে না। এবং এগুলোকে একটা এই করার জন্য যে আর্যরাই হচ্ছে ভারতবর্ষের মূল নিবাসী এবং আর্যরাই এই দেশকে সভ্য সুসভ্য করেছেন, এটা কিন্তু রাখিগড় সভ্যতা বা সিন্ধু সভ্যতার বিভিন্ন রকম ইয়েতে খুঁজে পাওয়া যাচ্ছে। সুতরাং এই প্রশ্ন দিয়ে আবার একটা বিতর্ক তৈরি করা দেওয়া হচ্ছে যে আর্য সভ্যতা এই হচ্ছে পৃথিবীর প্রাচীনতম সভ্যতা, বেদ, উপনিষদ, ঠাকুর, দেবতা যা কিছু সবই বৈদিক আমল থেকে হয়েছিল, এটা সনাতন অর্থাৎ পৃথিবীর সৃষ্টির। রাখিগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা তা দিচ্ছে না। এখানকার সভ্যতার লোকদের প্রথমতই হচ্ছে আর্য সভ্যতার কেন মিলছে না, যে কারণগুলো হচ্ছে যে এই রাখিগড় সভ্যতাতে কোনো যে সমস্ত ওদের যে খনন কার্য করে যে সমস্ত পশুদের কথা পাওয়া গেছে, সেই সমস্ত পশুদের মধ্যে ঘোড়া ছিল না, তারা ষাঁড়ের পূজা করত এবং ইয়ে করত, কিন্তু বৈদিক সমাজে গাভীর পূজা করত। বৈদিক সমাজে কোনো ইয়ে ছিল না, মানে বাঘ, ভালুক, গন্ডার এদের কোনো অস্তিত্ব ছিল না, যেটা সিন্ধু সভ্যতার বা আর্য রাখিগড় সভ্যতাতেও পাওয়া গেছে আর কি খনন কার্য করে। দ্বিতীয় যেটা হচ্ছে যে এদের যে ভাষা বা শিলালিপি যেটা পাওয়া গেছে, সেই শিলালিপিও এখনও পর্যন্ত পাঠোদ্ধার করা যায়নি, যার জন্য সমস্ত কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু আর্যরা যখন আমাদের দেশে আসেন বা বৈদিক সভ্যতা, তখন তারা সংস্কৃতকে, সংস্কৃত সাহিত্যকে আমাদের দেশে নিয়ে আসেন, যেটা এখনও পর্যন্ত জার্মান, ইউরোপিয়ানের কিছু কান্ট্রি, ইরানের কিছু জায়গাতে কিন্তু এই সংস্কৃত সাহিত্যের কিন্তু যোগাযোগ রয়েছে। সুতরাং তারা যে বিদেশ থেকে এসেছিলো এটা একটা প্রমাণ করা যাচ্ছে আর কি। তৃতীয়ত যেটা হচ্ছে যে এই সভ্যতা ছিল নাগরিক সভ্যতা, রাখিগড় সভ্যতা অনেক উন্নততর নাগরিক সভ্যতা, কিন্তু সেখানে বৈদিক সভ্যতা ছিল গ্রামীণ সভ্যতা, শুধু গ্রামীণ নয়, অনেক পিছিয়ে পড়া। তারা জঙ্গলে থাকতেন, তারা বাঁশ গাছের ইয়ে দিয়ে ঘর তৈরি করতেন, কিংবা এইরকম ছোটো ছোটো তারা এই ধরনের যে উন্নততর যে কাঠামো যেগুলো পাওয়া গেছে তাদের যে ইয়েগুলো, সেগুলোও কিন্তু পাওয়া যায় না। চতুর্থতে যেটা হচ্ছে, এখানে বেশিরভাগ যে স্কেলিটল সেগুলোকে দফন করা হয়েছিল, অর্থাৎ কবরস্থানে দেওয়া হয়েছিল। আর্য সভ্যতায় যদি বৈদিক সভ্যতায় আমরা ধরি, সেখানে কোনো দফন বা ইয়ে করা হয়, সেখানে সমস্ত স্কেলিটলকে পুড়িয়ে দেওয়া হতো আর কি, যেহেতু হিন্দু ধর্মে পুড়িয়ে দেওয়ার কথা বলা আছে আর কি। সুতরাং এইগুলো পাওয়া যাচ্ছে আর কি। সো এইগুলো থেকে কিন্তু, এবং এই যে নাগরিক সভ্যতা, এত উন্নততর নাগরিক সভ্যতা বৈদিক সভ্যতা কিন্তু দেখা যায়নি। তো এইগুলো থেকে আমরা ইয়ে করতে পারি যে বৈদিক সভ্যতা থেকেও অনেক উন্নততর সভ্যতা রাখিগড় বা সিন্ধু সভ্যতা, যার সাথে আর্য সভ্যতার কোনো বৈদিক সভ্যতার সম্পর্ক নেই এবং এটা আলাদা। তো কিন্তু এটা এখনকার আবার ইতিহাসকাররা আবার এটাকে আবার বৈদিক সভ্যতায় যে ভারতবর্ষের প্রাচীন এটাকে প্রমাণ করার চেষ্টা করছেন, তো এটা নিয়ে আবার আমাদের নতুন করে ইয়ে করতে হবে। কিন্তু রাখিগড় সভ্যতা আমাদের অনেক কিছু শিক্ষা দিয়েছে এবং অনেকদিন টেনি জোসেফ খুব শিখায়, যিনি জিনের উপর বিশ্লেষণ করেন, ভারতবর্ষের বিভিন্ন প্রাচীন যার সভ্যতা আছে সেই সভ্যতার জন্য কোথা থেকে এসছে, কীভাবে এসছে, এই নিয়ে যিনি করছে, এই টনি জোসেফ, তিনি তার আর্লিন এনসিয়েন্ট টাইম পিরিয়ডের মানুষদের নিয়ে ইয়ে করছেন, জিনতত্ত্ব তৈরি করছেন এবং জেনেটিক্স ইয়ে করছেন। তিনি পর্যন্ত বলেছেন যে রাখিগড় সভ্যতার যে জিন, যেটা R1A1 জিন পাওয়া যায়নি, এটা দ্রাবিড় সভ্যতার এবং দ্রাবিড় সভ্যতায় এবং সিন্ধু সভ্যতায় ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা, এবং বর্তমানে আন্দামানি যারাকে, যাদেরকে হান্টার গ্যাদার্সিং বলা হয়, তারা হচ্ছে এই সভ্যতারই প্রথম। কিন্তু বৈদিক সভ্যতা যেটা বলা হয় যে 1,500 আজ থেকে 3,500 বছরে, সেটাই এখনও পর্যন্ত দাঁড়াচ্ছে আর কি। কোনো ইয়েতে খনন করে, কোনো কিছুতে প্রেস কনফারেন্স করে এইভাবে যে তত্ত্বকে উল্টো দিকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ ইতিহাসের যে শীর্ষাসন করার চেষ্টা করছে, এটা ঠিক না।